আজকে বাসায় আমি একা, ফ্রিজে তেমন কিছুই নেই, ছোট্টখাটো একটা ইলিশ আছে, চলুন সেটা রান্না করি। তো আমি আস্তা জিরা দিয়ে নিচ্ছি এবং সাথে তেজপাতা। আগে তেলটা আমি তাতিয়ে নিয়েছিলাম এবং এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং সাথে আস্তা মরিচ। তো আমি আসলে ব্যাচেলর লাইফে এভাবেই রান্না করতাম, তো ভাবলাম যে আমি যেভাবে রান্না করে আপনাদেরকে একটু শেয়ার করি, এই তো, আর কিছু না। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি যেটা কি করব বলেন? আচ্ছা, করি যে কোনো একটা। আর একটু নেড়ে ছেড়ে নিলাম, একটু বাদামি রঙটা নিয়ে আসলাম আর কি। তো আমি তো মোটামুটি টুকটাক সব রান্নাই করি আর কি প্রায় সময়। তো আমি হালকা সরিষা বাটা দিয়ে দিলাম। তো এটা আবার এমন না যে সরিষা ইলিশ, তা না, আমি এটা একটা হালকা ফ্লেভারের জন্য এটা আমি করি। এটা এভাবে রান্না করলে আমার খুবই ভালো লাগে। এটা আমি কাউকে ফলো করে রান্নাটা করি না। আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর আস্তে আস্তে সব দিয়ে দিচ্ছি। সেই সাথে জিরার গুঁড়া দিলাম, লাল মরিচের গুঁড়া দিলাম। বলতে গেলে সবই লাগবে, বেশ কম আর কি, কম বেশি লাগে আর কি। যেটা ছাড়াই নয়, লবণ, সেটাই দিয়ে দিলাম। সেটা অবশ্যই বেশিও দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না, ওভাবে আপনি আপনার তাক অনুযায়ী দেবেন আর কি। তো ভালোভাবে মিক্স করে নিব আমরা, ঠিক আছে? তো আমি আসলে ব্যাচেলর থাকতে এভাবে রান্না করতাম। আর মাঝখানে রেস্টুরেন্টে যখন জব করতাম তখন আমি তো ম্যানেজার হিসেবে কাজ করতাম, সেখানেও মাঝে মধ্যে রান্না করা হতো। তো আমার ছোট্ট ইলিশটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে নিব, যাতে মাছের পেটের ভিতরে আর কি সব জায়গায় যাতে মশলাটার টাচটা লাগে আর কি, নাইলে তো রিয়েল টেস্টটা আসবে না। তো আমি সামান্য আরও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং আর দুই তিনটা আর কি কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমি আসলে রান্নাটা এইভাবেই করি। সো আপনারা এইভাবে করে দেখবেন, যদি ভালো লাগে আর কি। তবে আমি ইলিশ রান্না করলেই এটা বেশিরভাগ রান্না করি আমি নিজেই, কুশির তেলে এভাবে রান্নাটা করি আমি। মাঝে মধ্যে সবাইকে খাওয়াই, বাসায় রান্না করে খাওয়াই, সবাই মোটামুটি রেটিং একেবারে খারাপ না। তো আসলে আমার কাছে খুবই টেস্ট লাগে। আমি আমার ব্যাচেলর লাইফে যখন আমার বন্ধুদের খাওয়াতাম, ওরাও মাশাল্লাহ, জানি না খুশি করতে কিনা, তবে রেটিং ভালো ছিল। তো যাই হোক, এখন হয়ে আছে। আপনারা জানেন যে ইলিশ মাছ আসলে হইতে বেশিক্ষণ লাগে না। আর ইলিশ মাছের রান্নার তো আর অভাব নেই, হরেক রকম রান্না করা যায়। হয়তো আপনি একরকম, আমি একরকম, আরেকজন আরেক রকম, এভাবে রান্না করে আর কি। তো মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে আমার রান্নাটা, ঝোলটা শুকিয়ে এসেছে। আমি তেমন কিন্তু পানি ব্যবহার করিনি, হালকা দিয়েছি আর কি। তো যারা ইলিশ প্রেমিক তাদের অবশ্যই খেতে ইচ্ছে করছে, আমি বুঝতে পারছি। তো আজ আর কি এই পর্যন্ত। আমার এখন খাওয়ার পালা, আমি খেতে গেলাম। তাও আমি এই যে একটা ছবি দিয়ে শেয়ার করলাম আমার রান্নার পরে, এবার এরকমই হয়েছে আর কি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাবাই।